প্রিয় বন্ধু, নমস্কার। আমি দীপক দাস বলছি। আজ আমার এক পুরনো বন্ধুর কথা মনে পড়ছে। বন্ধু বলতে কি মানুষ মানুষ বন্ধু না, একটি পাখির কথা। এই পাখিটাকে আমি দীর্ঘ 60 বছর ধরে দেখে আসছি। আমার যখন 10 বছর বয়স ছিল, 10 বছর বয়স থেকে আমি দেখে আসছি। তার মানে দেখতে হলে 10 আর 60 মানে 70 বছর আমার বয়স হয়েছে। আমি ছোটোবেলায় এই পাখিটাকে দেখতাম। আমাদের এই গ্রামাঞ্চলের গাছগাছালির পরিধির মধ্যে পাখিটা আসতো। বেশ সুন্দর পাখি। এই পাখিটাকে নিয়ে আমি একটা সুন্দর ছবিও এঁকেছি। ছবিটাকে আপনাদের পরে দেখাবো, কিন্তু তার আগে কয়েকটা কথা বলে নিই। এই পাখিটার নাম আমি অনুসন্ধান করেছি। মাকে জিজ্ঞেস করতাম, মা বলতো, আরে ওটা জানিস না কি পাখি, ওর নাম তো পুতপুত। পুতপুত? হ্যাঁ, ওর একটা অনেক গল্প আছে। সে একটা গল্প আমাকে বলেছিল আমার মা। আমি সেই গল্পটাকে আমার এক কবিতায় রূপ দিয়ে সেটাকে আমার ভিডিওতে লোড করেছি। আমার ভিডিও দেখলে আপনারা সেটা জানতে পারবেন। এই পুতপুত পাখির কথা আমি পুতপুত বলতাম, কারণ আমি ওর নাম জানতাম না। যখন জানলাম, আমার এক বন্ধু আমাকে জানালো যে এটার নামটা কি। নামটা হলো, সে আমাকে যে জানিয়েছিল তা আমি বলছি আপনাদের। এর বাংলায় নাম হলো কুবো। কুবো পাখির নাম তো আপনারা শুনেছেন, ডাকে কুবো পাখি কুপ কুপ করে। কানাকুয়া আরেকটি নাম, কানা কোকা, এবং আরেকটি নাম আছে কুকা। আর এর একটা বৈজ্ঞানিক নামও আছে। সেই নামটা হলো সেন্ট্রোপাস সাইনেসিস। সেন্ট্রোপাস সাইনেনসিস, এটা হচ্ছে বায়োলজিক্যাল নেম, বৈজ্ঞানিক নাম। তো এরা কোন প্রজাতির? দেখা গেলো, জানলাম এরা কাক আর কোকিলের প্রজাতির নন প্যারাসাইটিক মেম্বার। এদের অধিষ্ঠান কোথায়? এরা থাকে সাধারণত ভারতীয় সাবকন্টিনেন্টে এবং সাউথ ইস্ট এশিয়ার মধ্যবর্তী স্থানে এরা বিচরণ করে। এদের এখনও বংশধররা আছে এবং এরা বাংলার এই পশ্চিমবাংলায় আমাদের গ্রামাঞ্চলে, যেখানে গাছগাছালি, পুকুর, নদী এইসব আছে, আর মৌসুম চেঞ্জ হয়, বর্ষা আসে, ঋতু বদলায়, সেখানে এরা অবাধে ঘোরাঘুরি করে। শহরাঞ্চলে আপনি কিন্তু দেখতে পাবেন না, একমাত্র গ্রামাঞ্চলে। আমি তো গ্রামাঞ্চলের বাসিন্দা, আমি শাহগঞ্জ গ্রামের বাসিন্দা, হুগলি জেলার শাহগঞ্জ গ্রাম। তো এই পাখিটা যে কথা কাহিনী, সে আপনারা দেখে নেবেন পরে। কিন্তু আমি একটা ছবি এঁকেছি সুন্দর এই পাখিটাকে নিয়ে, সেটাও আপনাদের দেখাবো, দেখবেন এবং জানবেন এই আমার পুরনো বন্ধুর কথা। আমি আমার নিজের বন্ধু বলতে এই পাখিটাকেই বন্ধু বলে ভেবেছি। কারণ আজও আমি যখন জানলার পাশে বসে থাকি দিনের বেলা, দেখি পাখিটা উড়ে উড়ে আসে। একটা না, দু তিনটে পাখি আসে সকালবেলা, ভোরবেলা ডাকে কুপ কুপ কুপ, পুত পুত পুত।
নদীতে জোয়ার আসে, বান আসে, ছেলেকে খুঁজে বেড়ায়। মা বলেছিলেন, কী হয়েছে ছেলেটির? না, ওর ছেলেটি গঙ্গায় স্নান করতে গিয়ে বানের জলে হারিয়ে যায়, মারা যায়। সেই দুঃখে ওরা সকালে সন্ধ্যায় নদীতে যখন জোয়ার আসে ডাকে, কূপ কূপ, পুত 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 পুত, পুত্র আমার ছেলে তুমি কোথায়? আমার কোলে ফিরে আয় বাছা, আমার কোলে ফিরে আয়। এই কথাই বলে আমি শেষ করছি। আপনারা পাখিটাকে জানুন, দেখুন। আমি একবার একটা ভিডিও দিয়েছিলাম, গাছের উপরে বসেছিল একটা ঘরের উপরে। জানতে চেয়েছিলাম এই পাখিটির নাম কেউ কি। একজন জানিয়েছিলেন এটা তো দেখে মনে হচ্ছে কাক। হ্যাঁ, ঠিকই বলেছিলেন, কাক ও কোকিলের বংশধর, পরম্পরার বংশধর, প্রজন্মের বংশধর। এরা এখনও আমার ঘরে আসে। আমার তার বন্ধুকে, পুরনো বন্ধু, এই 70 বছরের পুরনো বন্ধুকে দেখতে আসে, গাছের ডালে বসে। আমার আমড়া গাছে, বিলেতি আমড়ার একটা গাছ আছে, সেখানে ঘুরে ঘুরে বেড়ায়, কাঁঠাল গাছে ঘুরে ঘুরে বেড়ায় আর ডাকে, পুত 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 পুত। ধন্যবাদ।